কাউকে ব্লক করার আগে একটু ভেবে দেখবেন যে ব্লক করার পর ওই মানুষটার কি অবস্থা হতে পারে, তার কাছে আপনার গুরুত্ব কতটা। হ্যাঁ, সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া, অন্যায় এসব হতেই পারে, তবে তাও একটু ভেবে দেখবেন। এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। সবার মতো বাড়ি গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে আপনার রাগ ভাঙাতে পারবে না, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব না। ব্লক করে দিলে মানুষটার আর কোনো উপায় থাকবে না আপনার রাগ ভাঙানোর। তাই ব্লক করার আগে একটু ভেবে দেখবেন তার পরিণতি কি হতে পারে।